অ্যারোমা কর্ন চিকেন স্যান্ডউইচ। সেদ্ধ করে কুচি করা চিকেন, সুইট কর্ন, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, অরিগ্যানো, দারচিনি গুঁড়ো, চিনির গুঁড়ো, মিক্সড হার্ব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মেয়োনিজ, মাখন, পাউরুটি, চিজ। প্রথমে একটা পাত্রে চিকেন, সুইট কর্ন, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, অরিগ্যানো, দারচিনি গুঁড়ো, চিনির গুঁড়ো, মিক্সড হার্ব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মেয়োনিজ দিয়ে মেখে পুর তৈরি করে নিতে হবে। এরপর পাউরুটিতে মাখন লাগিয়ে তৈরি করা চিকেনের পুর দিয়ে ওপর থেকে চিজ ছড়িয়ে আরেকটা পাউরুটিতে মাখন লাগিয়ে ওপর থেকে ঢেকে স্যান্ডউইচ মেকারে কিছুক্ষণ সেঁকে নিলেই তৈরি অ্যারোমা কর্ন চিকেন স্যান্ডউইচ। রাধুনি রোজ দুপুর 1:30টায় আকাশ 8-এ।